দেখতে দেখতে 5 দিন কেটে গেল, বুঝতে পারলাম না আজ মার বিদায়ের পালা। তাই বিদায়টা এত আনন্দের মধ্যেও বিদায়টা যেন সবাই মেনে নিতে পারে না। আর আমরা আজকের এই বিদায়ের সময় যাব দিদির বাড়ি। মন খুবই খারাপ। আর এই দিদির বাড়ি যাচ্ছি, জায়গাটা দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম চারিদিকে সবুজ। আর প্রচুর বৃষ্টি হচ্ছে দশমীর দিনে। আর এই দশমীর দিনে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে দিদির বাড়ি যাচ্ছি, কেননা মেয়ে খুব বায়না ধরেছে মাসির বাড়ি যাবে। আর বৃষ্টির কারণে ওই জন্য একটু দেরি করে বেরোলাম। জায়গাটা দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা। এইরকম জায়গা আসলে তো আর বাড়িতে যেতে ইচ্ছা করবে না, মনে হবে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আর এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা দিদির বাড়ি যাচ্ছি। এবার যাব না বলেছিলাম, দিদি বললো চলে আয়, আমাদের এখানে বিসর্জন আছে তো দুর্গাপূজার, তাই সেই কারণে যাচ্ছি। কিন্তু বিসর্জনটা কীরকম হবে জানি না। দিদির বাড়ি এসে সন্ধ্যাবেলা দিদিদের মন্দিরে এলাম। দেখুন বন্ধুরা মন্দিরটা কেমন। এখানে এটা মা মনসা আছে, শীতলা আছে, আর পঞ্চানন, রাধাকৃষ্ণ, গাজি বাবা সব রকমই ঠাকুর আছে এখানে। কত সুন্দর দেখুন বন্ধুরা মন্দিরটা। কেননা এত বৃষ্টি হচ্ছে তো দিদি বলল কীভাবে যাবে বিসর্জনে। দিদিদের বাড়ি থেকে আধা ঘন্টা দূরে দুর্গা ঠাকুর উঠেছে, সেখানে বিসর্জন। ওই জন্যে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সেখানে যেতে পারিনি। তাই ভাবলাম যে আজকের সন্ধ্যাটা এখানেই বসে কাটাই ঠাকুরের কাছে। তাই মেয়ে, আমি, দিদি ও দিদিদের পাড়ার বৌদিরা সব এসেছে, দিদির জারা সবাই একসাথে। আর মন্দিরটা দেখো, এটা বড় আটচালা। গ্রামে তো কত সুন্দর লাগছে। আর গ্রামের মধ্যে এইরকমই আটচালা থাকলে খুবই ভালো লাগে। বিকেলবেলা সবাই একটু বসে গল্প করি। আর এইরকম ঠাকুর থাকলে তো আর কোনো কথাই হয় না। ঠাকুরের সামনে বসে বসে গল্প করাও যায় আর ঠাকুরকে মনের কথা বলা যায়। এটা হলো গাজি বাবা। আজকের সন্ধ্যাটা এই ঠাকুরের কাছে কাটাবো দিদির সাথে আর দিদিদের যাদের সাথে এখানে কাটাবো। কেননা বিসর্জনের আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বৃষ্টির কারণে যেতেও পারলাম না। তাই মাকে আর দর্শন করা হলো না। আসছে বছর কপালে থাকলে আবার মাকে দর্শন করতে পারবো। তাই আজকের সন্ধ্যাটা এইখানে কাটাবো। বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে জানিও। আর আজকের এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার। আর এই থানটা কেমন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।